আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ, নূর মেশিনারিজ বাসন সড়ক গাজীপুর থেকে। বরাবর মতো আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একটা টোটাল ব্র্যান্ডের মিক্সার মেশিন। মেশিনটা দেখেন, মেশিনটা আপনার ব্লেডটা এরকম হবে। এই মেশিনটা রেগুলেটর সিস্টেম, এটা আপনার স্পিড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এটা আমরা আপনাদের খুলে একদম দেখাবো। এটার স্পেসিফিকেশনটা আমরা একটু শুনি। আপনার 1400 ওয়াট, প্রোডাক্ট হচ্ছে 1400 ওয়াট। এটা 220 ভোল্টেজে চলবে, 220 থেকে 240 পর্যন্ত হাইয়েস্ট। এর উপরে দিলে আপনার সমস্যা হবে, 220-র মধ্যে চলবে। আর এটার আরপিএম হচ্ছে 800 আরপিএম, রোটেশন পার মিনিট 800 আরপিএম। এটা গিয়ার সিস্টেম, এটার মধ্যে একটা গিয়ার আছে। গিয়ারটা চেঞ্জ করে নিলে রোটেশন একটার ভিতরে আসবে আপনার 500 আরপিএম, একটার ভিতরে আসবে 500 আরপিএম, আর একটা আসবে 800 আরপিএম। ঠিক আছে, এই যে লেখা আছে টু গিয়ার্স। এটা গিয়ার হয়েছে দুইটা। আর এটার যে আপনার থ্রেডিং আপনার ব্লেডটা লাগবে, ওই ব্লেডের এমএমটা হয়েছে M14 সাইজটা। তারপরে আপনার ম্যাক্সিমাম যে ব্লেডটা এটার সাথে দেওয়া আছে ওইটা হয়েছে আপনার 120 mm। আর বক্সটা হয়েছে কালার বক্স। এই যে এটা হচ্ছে বক্স, কালার বক্স। আর আপনার এই জায়গায় লেখা আছে আবার মিক্সিং প্যাডেল 120 mm। যে ব্লেডটার এটা সাইজ, হ্যাঁ, মিক্সিং প্যাডেলটা যেটা আর কি ঘুরবে, এটা আমরা এটার ভিতরে কি কি আছে এটা আমরা খুলে আনবক্স করে রাখছি। আর এটার সাথে আরও যা অ্যাক্সেসরিজ আছে, এটার সাথে আরও যে অ্যাক্সেসরিজগুলো আছে ওইগুলো আমরা আপাতত দেখাই দিতেছি। আমরা আগে থেকে এটা খুলে আপনার সেটিং করে রাখছি দেখানোর জন্য সুবিধার্থে। এটা যে দুইটা রেঞ্জ আছে, ডালি 22 নাম্বারের দুইটা ডালি আছে, দুইটা ডালি দিয়ে আপনার ওইটা সেট করার জন্য। আর এক সেট কার্বন আছে, আর একটা ম্যানুয়াল বুক আছে। এবার আমরা মেশিনটা দেখি। এই যে আমাদের মেশিনটা আমরা আপনাদের দেখানোর সুবিধার্থে একবারে খুলে টেস্ট করে তারপরে রাখছি। আমরা এবার একটু চালায় দেখাই একটা। এই যে আমরা একটা কেমিক্যাল মিক্স করার চেষ্টা করি। মেশিনটা একটু চালায় আপনাদের দেখাইতেছি। এই যে এটা আপনার ভ্যারিয়েবল স্পিড কমানো বাড়ানো যাবে, এখান থেকে স্পিডটা কমানো বাড়ানো যায়। আমরা এখন একটু লো স্পিডে চালাই দেখাই। এই যে লো স্পিডে এটা চলতেছে, তারপরে স্পিড বাড়ানো যাবে, কমানো যাবে। তারপরে এটার সুইচ আছে দুইটা, একটা অন অফ সুইচ। যে এটা প্রথম অন করে তারপরে আপনার এইটা হয়েছে সুইচ। এটা অন করে তারপরে এটা চাপ দিলে পরে মেশিনটা ঘুরবে, এটা অফ করলে আর ঘুরবে না। তারপরে আর এটা হচ্ছে গিয়ার সিস্টেম। এই গিয়ার যখন 1-এ থাকবে, এই যে উপরে 1 থাকবে, এই সময় আপনার হাইয়েস্ট রোটেশন পাবেন আপনি 500, আর এটা যখন আপনি ঘুরাই দিবেন এই যে 2-তে, তখন আপনি এটা রোটেশন পাবেন হাইয়েস্ট 800। এই আজকে আমাদের মেশিনটা, এই যে এটা হচ্ছে আমাদের লোয়েস্ট স্পিড। এই যে চালাইতেছি আমরা মেশিনটা, এটা হচ্ছে আমাদের লোয়েস্ট স্পিডে মেশিনটা চলতেছে। যদি আমাদের এই মেশিনটা আপনারা পারচেস করতে চান, সেক্ষেত্রে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাসন সড়ক গাজীপুর। আর যদি আপনারা এই প্রোডাক্টটা অনলাইনে নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 500 টাকা অ্যাডভান্স করার পর আমরা মালটা আপনার জেলা শহরে পাঠিয়ে দিব, আপনি ওইখান থেকে রিসিভ করে মালটা নিতে পারেন। আর যদি আপনি একবারে আপনাদের বাসায় নিতে চান, সেক্ষেত্রে আপনার ফুল পেমেন্ট করে দিলে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো রেডেক্সের মাধ্যমে। আর আমাদের এই প্রোডাক্টের প্রাইস পড়বে আপনার 9000 টাকা। প্রাইস প্রতিনিয়ত বাড়তেছে।
সময় যত বাড়বে রেটও অত বাড়বে। বর্তমান প্রাইস আছে ৯,০০০ টাকা, এর থেকে বাড়তে পারে, কমবে না। আসসালামু আলাইকুম, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।